হাই বন্ধুরা, আজ আমরা এসে গেছি চিত্রকূট জলপ্রপাতে, যাকে বলা হয় ভারতের নায়াগ্রা। এখানকার সাইট সিইং, বোটিং, থাকার জায়গা সবকিছু জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছত্তিশগড়ের জগদলপুর রেল স্টেশন থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত চিত্রকূট জলপ্রপাত। জগদলপুর থেকে কোনো একটা 4 হুইলার বুক করলে এই জায়গাগুলি দর্শন করিয়ে আনবে। ইন্দ্রাবতী নদীর বিশাল এই জলপ্রপাতের উচ্চতা 90 ফুট। বর্ষাকালে বাম দিক থেকে ডান দিক পুরো জায়গাটা জলে ভরে থাকে, তখন এটি নায়াগ্রা জলপ্রপাতের মতো দেখতে লাগে। তাই চিত্রকূটকে ভারতের নায়াগ্রা বলা হয়। এখানকার এলাকাটা বিশাল, দেখতে দেখতে সারাটা দিন কেটে যাবে। একটা রংধনু উঠেছে মাঝখান দিয়ে। এখানে সবথেকে মজার বিষয় হলো এই ওয়াটারফল শুধু দেখার নয়, নৌকায় চেপে আপনি ওয়াটারফলের মধ্যেও ঢুকে যেতে পারেন। বোটে উঠছি আমরা, লাইফ জ্যাকেট পরে নিয়েছি। একটা ভুল করছি, মাঝি ভাইদের কথা শুনছি না, যে বলছি যে ওখানে এত মানে এয়ার ড্রপলেট রয়েছে, জুতোগুলো ভিজে যাবে, মানে এত জল আসবে। তাও জুতো সামনে করলাম, আমরা বসে পড়লাম। আমরা চিত্রকূটে আমরা বোটিং করতে নেমেছি। আরে ওই কাছে যাবে একদম। হ্যাঁ, তো এটা বর্ষাকালে করা যায় না। এই বোটিংটা বর্ষাকালে জল প্রচুর থাকে, তো ধার থেকে ওই ধার মাছ মাঝে হ্যাঁ, সব বন্ধু এখানে আসা করে। এবং আমরা জানুয়ারি মাসে গিয়েছিলাম, তাই বোটিং এর মজা নিতে পেরেছি। জুলাই আগস্ট মাসে এতই জল থাকে যে সেখানে বোটিং বন্ধ থাকে। একদম ওয়াটারফলে কাছে চলে এসেছি একদম। এবার জল এত বেশি পড়বে, আমরা সব ভিজে যাবো। আমরা আবার চলে এসেছি। একবার বোটিং করেছি, তবু 7 মিনিটে নিশ্চয়ই ভালো লাগছে।
এই ওয়াটারফলের পাশেই রয়েছে একটি প্রাচীন শিব মন্দির, যা শিবলিঙ্গের আদলে তৈরি।